আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো অনেক ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি একদম দারুণ কিছু আইটেম রাখছেন একদম। স্টেপ মেশিন আর হলো হেয়ার ড্রায়ার রাখছি। জি ভাইয়ারা যে আপুরা এই ঘরে বসে থেকে স্ট্রেট করতে চাচ্ছে চুলগুলাকে, স্ট্রেট করার জন্য স্ট্রেট মেশিন রাখছি। আর যেহেতু এখন শীতের দিন এসে পড়ছে, কোনো অনুষ্ঠানে যাওয়ার জন্য দেখা যায় জটপটে একটু সাজার জন্য চুলগুলোকে দেখা যায় শুকানোর জন্য হেয়ার ড্রায়ার রেখেছি। জি, আপনার সপ্তাহে যারা আসবে কিভাবে আসবে? আমাদের সব হলো ঢাকা ড্যামরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজা মার্কেটের দোতলায় আমাদের দোকান। আমাদের বড় একটা শপ, দুইটা শপ আছে, দুইটা। আর একটা হলো ইউনিক কসমেটিক, আর একটা হলো ভাই ভাই কসমেটিক, যে আমাদের পেয়ে যাবেন। আর যারা বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন বা পার্সেল নিতে চাচ্ছেন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো ফার্স্টে শুরু করছি আপনার হলো যে আপনার ক্যামি এটা হলো যে ক্যামি ব্র্যান্ডের ভিতরে, ক্যামি ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হলো যে আপনার মডেলটা হলো যে আপনার এই 328 একটা মডেল। যেই ভাইয়ারা একটু স্টেপ করতে চাচ্ছেন, জি জি, এটা হলো ভাইয়াদের জন্য, জাস্ট শুধু এটা ভাইয়াদের জন্য। এটা ওই যে ভাইয়াদের চুল তো অনেক একটু ছোট ছোট থাকে, বড়টা তার ধরা যাবে না চুলগুলো, আর এটা তার ধরা যাবে। চুলগুলোকে ধরে স্টেপ করার জন্য খুবই সুন্দর একটা কোয়ালিটি ফুল মাল। জি জি, আপনার স্টেপটা খুবই সুন্দর হবে। আর এটা হলো আপনার এই পাওয়ার আছে কি, আপনার পাওয়ার সুইচ অফ আছে, এই যে ভিতর সুইচ অফ আছে। আপনার এটা চুলটাকে যতটুকু পরিমাণে হিট লাগবে অতটুকু পরিমাণে হিটটা এটা তৈরি করবে। এটার প্রাইস হলো 850 টাকা। 850 টাকা, 850 টাকা, 850 টাকা। ওকে। তারপরে একটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, এটাও কি ক্যামি ব্র্যান্ডের? এটা হলো ক্যামি ব্র্যান্ডের। এটা হলো ক্যামি মডেল হলো আপনার 32-29। এটা বললেই হবে? জি, 32-29 বললেই হবে মডেলটা। আপনার এটা হলো হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালারের ভিতরে সুন্দর একটা কালার। এর মধ্যে দুইটা কালার হয়, একটা হলো হোয়াইট কালার আর একটা হলো গোল্ডেন কালার। যার যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবে। অনেক সময় দেখা যায় হোয়াইট কালার থাকে, অনেক সময় গোল্ডেন কালার থাকে। এগুলো চায়না থেকে আসে, তো চায়না প্রোডাক্ট অনেক সময় অনেক লটে যেটা আসে ওইটাই পাবেন, কিন্তু কার্যকর একই। আর এটা হলো হিট পরিমাণ হইলো কি আপনার 230 পর্যন্ত হিট পরিমাণ, 230 পর্যন্ত। যারা নতুন অবস্থায় করবেন তারা 200-তে দিয়া করবেন, 200-তে বা 180-তে দিয়া হিট করবেন। এই যে অন অফ সুইচ আছে, সুইচ দিলে আপনার পাওয়ার বাড়বে কমবে। এটার দাম হলো 950 টাকা। 950 টাকা, 950 টাকা পাচ্ছেন আপনি। ওকে। তারপরে আরেকটা আছে ক্যামির মধ্যে, এটা হলো আপনার 329 মডেল। জি, এটা হলো একটু চড়া টাইপের, যারা একটু চড়া টাইপের নিতে চাচ্ছে, এটা হলো একটু চড়া টাইপের। এই যে এটা হলো চড়া টাইপের, জি জি, এটা একটু মোটা টাইপের মধ্যে একটু চড়া টাইপের। এটা হলো আপনার 850 টাকা। 850 টাকা, 850 টাকা, আপনি 850 টাকা পাচ্ছেন। তারপর আরেকটা প্রোডাক্ট আছে আপনার ক্যামির মধ্যে, এই 531 মডেল। এটা একটু রেড কালারের মধ্যে, একটু কালারটা একটু ইউনিক কালার, একটু সুন্দর একটা কালারের মধ্যে। এটা আপনার চড়া টাইপের আছে। আর এটা হলো 220 পরিমাণ হিট পাওয়ার, 220 পর্যন্ত হিট পাওয়ার। এটা খুবই একটা ভালো। আর একটা চাপটা অনেক সুন্দর করে স্ট্রেট করতে পারবেন। অনেক সময় দেখা যায় যে অনেক মেশিন নেন এই সাইডে গরম হয়ে যায়, এগুলো কিন্তু এই সাইডে গরম হবে না। আপনি সুন্দর করে ইজি ভাবে স্ট্রেট করতে পারবেন, এগুলো ইজি ভাবে স্ট্রেট করতে পারবেন। এটার দাম হলো 850 টাকা। 850 টাকা, 850 টাকা। তারপরে একটা আছে ক্যামি 3-in-1। এটা হলো ক্যামি 3-in-1, আপনার এই যে 12-13 মডেল। এটার মধ্যে একটা বড় সাইজও আছে, যারা বড় সাইজটা নিতে চাচ্ছেন ওইটা বড় সাইজটা নিতে পারবেন। আর এটা হলো ছোট সাইজটা, বড় সাইজটা আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। এখন আপাতত স্টকে মালটা নাই, আসবে 2 দিন পরেই। এটা হলো 3টা টাইপের। এটা হলো কার্লি করার জন্য, এটা হলো কার্ল করার জন্য, আর এটা হলো স্ট্রেট করার জন্য। এখানে সুইচ দেওয়া আছে, আবার এটা চাপ দিয়া ডাইন সাইডে দিবেন। এটা হলো ঝিকিমিকি করার জন্য, যারা একটু চুলটাকে স্টাইল করতে চান ওই ক্ষেত্রে 3টা টাইপের, মানে একটা দিয়ে 3টা কাজ হবে, 3টা কাজ করতে পারবে। এটার দাম হলো অনলি 1250 টাকা। 1250 টাকা, 1250 টাকা, 3টা কাজ একসাথে পেয়ে যাবেন। এটার দাম হলো 1250 টাকা, ওকে। তারপরে এখন যেটা আছে আপনার ভিগো আপনার এটা কেচি টাইপের, জি, এটা হলো কেচি টাইপের। আর এটা হলো খুবই ভালো একটা স্টেপ মেশিন। এটা দেখা যায় অনেক সময় অনেক পার্লার ইউজ করে, দেখা যায় এগুলোতে প্রতিদিন 3 থেকে 4 বার পর্যন্ত আপনি চুল স্ট্রেট করতে পারবেন। এটা 220 পর্যন্ত হিট পাওয়ার, 220 পর্যন্ত। আর এটা আপনার প্রপারলি 2 থেকে 3 বার, প্রতিদিনই 2 থেকে 3 বার ইউজ করতে পারবেন। 2 থেকে 3 বারই, কোনো সমস্যা হবে না। এটার দাম কত? দেখা যায় ইউজ করলে নষ্ট হয়ে যাবে, এরকম নষ্ট হবে না। এটা হলো 1350 টাকা। 1350 টাকা, 1350 টাকা, ভিগোরটা 1350 টাকা, ওকে। তারপর আরেকটা আছে পার্লারে, যেটা ইউজ করে পার্লারে যেটা পার্লারে কিন্তু সবচেয়ে বেশি বিএনজি স্টেট মেশিনটা ইউজ করা হয়, কারণ এটা আপনার প্রতিদিন 5 থেকে 7 বার পর্যন্ত আপনি চুলটাকে স্ট্রেট করতে পারবেন। যারা দেখা যায় পার্লার জন্য নিতে চাচ্ছেন, প্রতিদিন কাস্টমার প্রতিদিন 4-5-7টা আসে স্ট্রেট করার জন্য,
তো এই ক্ষেত্রে আপনি পালার ইউজ করতে পারবেন। এটা অনেক ওয়েট, একবারে ওয়েট, এটা ওয়েট আর তারের কেবলটা অনেক ভালো লম্বা আছে তারটা, ঠিক আছে, অনেক ভালো একটা কোয়ালিটি। এটা 220 পর্যন্ত হিট পাওয়ার। এটা হলো আপনার প্রাইস হলো 1350 টাকা, 1350 টাকা, রেগুলার প্রাইস 1750 টাকা। তো আমাদের অফার প্রাইস দিচ্ছি এখন বর্তমানে, অফার প্রাইস চলতেছে 1350 টাকা, 1350 টাকা। অনেক ওয়েট। আর এটার মধ্যে কিন্তু একটা লোকাল প্রোডাক্ট আছে, অনেক সময় দেখা যায় আপনার প্রোডাক্ট নেবেন কিন্তু দেখে নেবেন, মাল পাওয়ার পর আপনি বুঝে নেবেন এটা একদম ওয়েট আছে। অনেক দোকান থেকে কিনবেন বা এটা কিন্তু অনেক ওয়েট। আর যেটা 2 নাম্বার ওটা কিন্তু পাতলা থাকবে, এটা অরিজিনাল চায়নাটা, এটা 1350 টাকা, 1350 টাকা। জি। তারপরে একটা আছে আপনার চিরুনি টাইপের, চিরুনি টাইপের, কলেজে যাচ্ছেন বা কোনো অনুষ্ঠানে যাচ্ছেন, স্ট্রেট করা চুল, যাদের অনেক সময় স্ট্রেট করা চুল কিন্তু স্ট্রেট মেশিনটা টানার সময় নেই, জাস্ট চিরুনি টাইপের এটাতে জাস্ট আপনি চিরুনি টাইপেরটা যা আপনার হালকাভাবে চিরুনি টাইপের যা স্ট্রেট চুলটাকে জাস্টই করে দিতে পারবেন। আবার অনেক সময় দেখা যায় কলেজে যাচ্ছেন চুলটাকে একটু স্টাইলিশ করতে চাচ্ছেন, বাস এটা কিন্তু আপনার চুলটাকে স্ট্রেট করতে হবে পিছন দিক থেকে দিয়া, এই সাইডটা পিছন দিবেন, এই সাইডটা কিন্তু এইভাবে দিলে আপনার হিটটা এই জায়গা লাগবে, আর এটা এইভাবে ইউজ করতে হয়, মানে নিচ থেকে উপর, নিচের দিক থেকে উপরের দিকে এটা দিবেন। এই যে চুলের ভিতরে অ্যালুমিনিয়ামের আছে ভিতরে অ্যালুমিনিয়ামের, এটা খুবই সুন্দর একটা কোয়ালিটি চুলটাকে স্ট্রেট করার জন্য। আর এটার দাম হলো 1050 টাকা, 1050 টাকা, 1050 টাকা। ওকে। তারপরে একটা আছে সিম্পল যেটা একদম আপনার এটা হলো সিম্পল টাইপের, এটা দেখানোই আছে যেভাবে আর কি ইউজ করার একটা সিস্টেম, নিয়ম সিস্টেম দেওয়া আছে। আর এটা চিরুনি টাইপের এরকম হবে, সেম এটা খুললাম না, এটা হলো দাম হলো 850 টাকা, 850 টাকা, 850 টাকা। ওকে। তারপরে এইখানে রাখছি আমরা 3টা হেয়ার ড্রায়ার আছে, 3 কোম্পানির আছে, 3 কোম্পানির আছে, তিনটার মধ্যে সেম টু সেম কার্যকর। আর এটা হলো কোয়ালিটি একটু ভালো মানের যারা চাচ্ছেন, এটা হলো ক্যামিটা একটু ভালো কোয়ালিটি, আপনার খুবই ভালো কোয়ালিটি, 3000 ওয়াট। তারপরে একটা আছে সোনার, এটা 3000 ওয়াট। এটা আছে নোভা, এটা হলো 4000 ওয়াট। এটা সবগুলোতেই ঠান্ডা বাতাস, গরম বাতাস এবং মিডিয়াম বাতাস, তিনটাই থাকবে, বাতাস তিনটার মধ্যেই থাকবে। সুইচ দেওয়া আছে, সুইচের মধ্যে এই যে এখানে সুইচ দেওয়া আছে। আপনার সিস্টেমটা কিভাবে আমাকে ভিডিও কল দিবেন, আমি দেখাই দেবো। নেওয়ার পরে যারা না বুঝতেছেন তারা ভিডিও কল দিবেন, আমি বুঝাই দিব, সুন্দর করে বুঝাই দিব কোনটাতে কিভাবে ইউজ করতে হবে। এটার দাম হলো 1350 টাকা। জি জি। ক্যামি যেটা, হ্যাঁ ক্যামি যেটা 1350 টাকা, নোভা যেটা 1050 টাকা, আর সোনার যেটা এটাও 1350 টাকা। এই দুটার প্রাইস সেম টু সেম। এটার কোয়ালিটি খুবই ভালো। এটা হলো এটার মধ্যে 2টা কালার আছে, এটা হলো হোয়াইট কালার, একটা আছে ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালার চাবেন ব্ল্যাক কালার আছে, জাস্ট আমি ভিডিওতে একটা প্রোডাক্ট দেখিয়েছি, ব্ল্যাক কালারটা দেওয়া যাবে। 2টা কালার হয়, হ্যাঁ 2টা কালার হবে, এটা ব্ল্যাক এবং হোয়াইট, আর এটা হবে শুধু ব্ল্যাক কালার। এটা হবে শুধু ব্ল্যাক এবং এই রেডের মধ্যে একটা কালার হবে, 2টা কালারই হবে, দেওয়া যাবে, সমস্যা নেই। এগুলো হলো 1350 টাকা, আর এটা হলো 1050 টাকা, 1050 টাকা। শীতের দিনের জন্য খুবই আরামদায়ক একটা জিনিস, যেহেতু গোসল করে কোনো অনুষ্ঠানে বা শীতের দিনে একটু বিয়ে শাদীর অনুষ্ঠানটা থাকে, বাড়িতে সাজার জন্য দেখা যায় শীতের মধ্যে ফ্যান ছাড়া তার বসে থাকার সময় নেই, এয়ারটাতে আপনি সাথে সাথে 2 মিনিটের ভিতরে চুল শুকায় ফেলতে পারবেন। এগুলোর দাম যারা যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবে। আমাদের লোকেশনে যারা আসবে তাদের জন্য ইনশাআল্লাহ এক্সট্রা কিছু ডিসকাউন্ট আছে, লোকেশনের জন্য প্রাইস থেকে কিছু কম রাখবো। আর যারা অর্ডার করবেন তাদের জন্য ইনশাআল্লাহ ডিসকাউন্ট থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো সব জায়গায় ডেলিভারি করে থাকি। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।